হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের 300 ওয়াটের একটা ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটা nawabpur.com আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটার লিঙ্ক, যেটা পারচেস লিঙ্ক, সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। জাস্ট ক্লিক করে আপনার সেখান থেকে ডিটেলস এবং দামটা জেনে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি শপে এসে কিন্তু আপনার চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের CT10125 300 ওয়াটের একটা ড্রিল মেশিন, যেটাতে আপনি কাঠ ডিল করতে পারবেন, লোহার ডিল করতে পারবেন এবং স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। সব থেকে ছোটো সাইজ হচ্ছে আপনি এটা। এখানে কিন্তু আপনার সব কিছু ডিটেলসে দেওয়া আছে। গিয়ার রিম চক পাচ্ছেন, একটা ব্যারি স্পিডের অপশন পাচ্ছেন। এই হচ্ছে মেশিনটা। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। দামটা জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। এই হচ্ছে মেশিনটা। ফরওয়ার্ড এবং রিভার্স মোড পেয়ে যাচ্ছেন। ভিতরে ফ্যান ইউজ করা হয়েছে, যাতে লং টাইম ইউজ করার পরেও যাতে গরম না হয়। লক বাটন পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, ফরওয়ার্ড রিভার্স সুইচ দেওয়া আছে, যাতে আপনি স্ক্রু খুলতে পারেন এবং লাগাতে পারেন। ম্যাক্সিমাম এটা দিয়ে হচ্ছে আপনার স্ক্রু ফিটিংয়ে কাজে ব্যবহার করা হয়, যেহেতু আপনার হচ্ছে অনেকে হচ্ছে ফ্যান ফ্যাক্টরি আছে ফ্যানের, তারপর হচ্ছে স্পিকার ফিটিং করেন, আরও নানান ধরনের যারা হচ্ছে ফিটিংয়ে কাজ করেন স্ক্রু, তারা হচ্ছে আপনার এই মেশিনটা নিতে পারেন। গ্যাং সুইচ ফিটিং করার জন্য, ফ্যান ফিটিং করার জন্য, স্পিকার ফিটিং করার জন্য, অথবা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস হচ্ছে ফিটিং করার জন্য আপনারা ক্রাউনের এই মিনি ড্রিল মেশিনটা নিতে পারেন। অথবা আপনার কাঠ ডিল করতে পারবেন এবং লোহা কিন্তু আপনি ডিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। মডেল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই মডেল নাম্বারটা বলে অথবা স্ক্রিনশটটা আমার ইমো নাম্বার পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে দামটা জানিয়ে দেওয়া হবে। সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। অথবা অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আমাদের ওয়েবসাইট আছে nawabpur.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করতে পারেন। অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে আপনার নেক্সটটি কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান। অবশ্যই শীঘ্রই আমরা সেই ভিডিওটি নিয়ে আসবো। ভিডিওটি সামান্যতম আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।